আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিও। সেই ভিডিওটি হচ্ছে বাজাজ ডিসকভার 150 সিসি রেস্টোরেশন প্রজেক্ট 5 প্রজেক্ট 4। যারা আগের 3টি ভিডিও না দেখেছেন যে বাইকটি কী কন্ডিশনে ছিল সেই ভিডিওগুলো দেখতে পারেন। এবং এই ইঞ্জিনটা আজকে আমি পেন্ট করব, তো সেই জন্যই গ্যারেজ থেকে এটা নিয়ে এসেছি আমার কাছে এবং আমি নিজেই পেন্ট করব। পেন্ট করার জন্য আমি আমার কিছু মেশিন কিনেছিলাম, আগেও সেই ভিডিওগুলো দিয়েছিলাম এবং আমি এটাতে টিন রং করেছিলাম, বিভিন্ন জিনিস রং করেছিলাম, সেই ভিডিওগুলো দেয়া আছে আমার চ্যানেলে, চাইলে দেখতে পারেন। তো এই মেশিনটা আজকে আমি ব্যবহার করব না, আমি ব্যবহার করব আরেকটি মেশিন কিনেছি বিলি থেকে, সেটা আজকে ইউজ করব। এই মেশিনটা ইঞ্জিন রং করার জন্য আমার কাছে একটু ভালো মনে হয়েছে। তারপরেও যেটা একেবারে কম প্রেশার দিয়ে প্রফেশনালভাবে ইউজ করে সেটার মতো এটা হবে না, কারণ হচ্ছে এটা ইলেকট্রিক একটি স্প্রে গান, তারপরেও খারাপ না। তো এটা দিয়ে আজকে আমি রং করব এবং রং নিয়েছি নর্মাল যে দোকানে পাওয়া যায় পেইলাক রং এবং থিনার, এই দুটো জিনিস দিয়ে আমি রং করব এবং আশা করি পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কিভাবে রং করছি। তো রং করার আগে যে কাজটি করছি, ইঞ্জিনটা অবশ্যই পরিষ্কার করে নিয়েছি কেরোসিন দিয়ে একবার, তা না হলে যে গাদ যে বাপটা সেটা থাকলে উপরে রং কখনোই ভালো মতো বসবে না। তারপর যত ময়লা ছিল, হেডের ভিতরে ময়লা ছিল, সেগুলো টেস্টার দিয়ে খুঁচিয়ে পরিষ্কার করে নিয়েছি ভালো মতো করে, যেন রংটা খুব সুন্দরভাবে বসে। এমনিতেই কম দামি রং দোকান থেকে, নর্মাল দোকান থেকে কিনে লাগাচ্ছি। তারপর যে জায়গায় মনে হবে রং করবেন না, সেই জায়গায় এরকম কস্টিপ দিয়ে নেবেন, এই যে কালো কস্টিপ লাগানো আছে। তারপর যে একেবারে দেখতে পাচ্ছেন হেডের উপরে এই জায়গায় একটি কাপড় লাগিয়ে নিয়েছি, যেন সেই জায়গাগুলোতে রং না হয়ে যায়। সব জায়গায় এক কালার হলে দেখলে ভালো লাগবে না। এবং নাটগুলোতে লাগিয়ে নিয়েছি যেন নাটগুলোতে রং না লাগে, তাহলে নাটগুলো খুলতে করতে ঝামেলা হবে। তারপর এটা আমি স্প্রে করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে রং হচ্ছে। তো এই স্প্রেটি একটি ইলেকট্রিক স্প্রে, আর সামনে আমি অন্য স্প্রে দিয়ে অন্য কোনো বাইকে রং করব, কারণ হচ্ছে এইটা মোটামুটি চলে, তারপর ভালোর তো শেষ নেই। সেজন্য আমি পরবর্তীতে কোনো বাইক রেজিস্ট্রেশন করতে গেলে আমি একটি কম্প্রেসার মেশিন এবং একটি গান কিনবো, যেটা দিয়ে আমি প্রাইমার এবং নিচে যে কোট দেয় সেটা হলো অ্যান্টি রাস্ট একটি আছে, যেটা খয়েরি কালারের দেখবেন রং করার আগে প্রথমেই যেইটা মারে সেইটা দিলে ভিতরে জং ধরে না। যে কোনো টিন লোহা রং করার আগে সেই কালারটা মেরে নিত, একটি খয়েরি লাল কালারের। তো সেই রংটা মেরে দিলে অবশ্যই নিচের দিকে আর জংটা যায় না, সেইটা প্রোটেক্ট করে। তো সেই জন্য তারপর প্রাইমার করে, তারপর ফাইনাল কোট দেয়, তারপর লিকার দেয়, সেই জন্য রংটি অনেক ভালো টিকে। তারপরও এটা টিকবে না এরকম না, করছি যেন বাইকটি সুন্দর লাগে দেখতে, তা না হলে বাইকটি সুন্দর লাগবে না। এই জন্য নিজে যেহেতু পারি সেই জন্য এইভাবে একটা নর্মাল রঙই করে দিচ্ছি, তারপরও বাইকটা সুন্দর লাগবে ইনশাল্লাহ। আর পরবর্তী রেজিস্ট্রেশন প্রজেক্টে আপনারা যদি অবশ্যই দেখেন এবং লাইক দেন, অবশ্যই যেটা করব সেটাতে প্রফেশনালভাবে কিভাবে রং করতে হয় এবং অন্য যারা আছে কাজ করছে সবসময় তারা কোন কাজে চুরি করছে এবং কোন কাজগুলো তারা করছে না, সব ভিডিও ইনশাল্লাহ নিজে জেনে আপনাদেরকে অবশ্যই জানাবো। এবং এটা একটু জানারও বিষয় আছে, যেহেতু 3-4টা কোড ব্যবহার করে, অনেক কোডগুলোই আবার যারা প্রফেশনাল রং করে তারা স্কিপ করে, যেন এটা তাড়াতাড়ি ডেলিভারি দিতে পারে এবং লাভটা বেশি হয়। কারণ হচ্ছে প্রথম যে কোডটা ব্যবহার করে, যেটা বললাম যে জং নিধক যে কোডটা, সেটা করার পর 12 ঘন্টা রেখে দিতে হয়। তো অনেকেই 12 ঘন্টার আগেই ডেলিভারি দিয়ে দেয়, যেমন ইঞ্জিনটা রং করে সব কোড কমপ্লিট করে, তাহলে ওই কোডটা সে করেই নি। তো সেইগুলো আস্তে আস্তে তুলে ধরবো, অবশ্যই আপনারা চ্যানেলটি দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। এই যে 2 টান দেওয়ার পর ইঞ্জিনটা কিন্তু এখন নতুনের মতো লাগছে। তো এটা নর্মালি একটা আমি রং করেছি, তাহলে বুঝতেই পারছেন যে যদি আমি ভালো মতো করে এটা রং করতাম, সেই সবগুলো জিনিস এবং উপরে লিকার ব্যবহার করতাম, তাহলে তেল এগুলি পড়লেও ভিতরে কিছু হতো না, লিকারের উপর দিয়েই চলে যেত। মানে পিছলা যেটা লাস্টে একেবারে দেখবেন পানি কালারের স্প্রেটা ব্যবহার করে, সেটার কথা আমি বলছি। এবং প্রাইমার, সেকেন্ড কোট, ফার্স্ট কোট, ফাইনাল, তারপর লিকার। তো এইভাবে 3-4টা কোট ব্যবহার করলে অনেক হেভি হয় সেই রঙগুলো। অবশ্যই সেই ভিডিওগুলো শেয়ার করব, আপনারা চ্যানেলটি দেখবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলে আরও উৎসাহিত হব ভিডিও দেওয়ার জন্য। তো এখন খুলে নিচ্ছি, যে জায়গাতে কস্টিপ মেরে নিচ্ছিলাম সেগুলো খুলে নিচ্ছি। এটা হলো স্যালেন্সার পাইপটা এই জায়গায় লাগবে, গোড়াটা, কলারটা। তো সেই জন্য এই জায়গায় এটা কস্টিপ করে নিয়েছিলাম, তা না হলে আবার এই জায়গায় নাটগুলো সুন্দর মতো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। আর এখন যে জায়গাতে কস্টিপটা খোলা হচ্ছে সেটি হলো ক্লাচ
কাভারের যে ক্লাসের যে জায়গাটা তারটা থাকবে সেটা, এটাও যদি রং হয়ে যেত তাহলে দেখতে ভালো লাগতো না। এটা কিন্তু আমি ইঞ্জিন বা বাইকের কোনো জিনিস ফার্স্ট রং করলাম, তো তারপরও আমি নিজে হ্যাপি যে না, রংটা আসলে খারাপ হয় না, যতটা আমি খারাপ মনে করেছিলাম হবে, যে একটা নর্মাল একটি রং, এতগুলো কোট ব্যবহার করব না, সুন্দর লাগবে কি না, আসলে তা না, খুব সুন্দর হয়েছে, আমি খুবই খুশি। এবং আপনারা যারা যদি চান নর্মালি এভাবে রং করতে পারেন, অবশ্যই পরিষ্কার করে নেবেন, তাহলে এই রংটা টিকবে, না হলে কিন্তু টিকবে না। আর ভালো মতো আপনারা যদি করতে চান তাহলে অবশ্যই পেন্টার দিয়ে করাবেন। তো যদি ভিডিওগুলো দেখেন, আমরাও পেন্টার দিয়ে না পারলেও আমরা নিজেরা রং করব এবং রং করে আপনাদেরকে জানিয়ে দিব যে আপনারা যার কাছে থেকে রং করান এইভাবে করেন। তো এই যে ফাইনাল লুক, ইঞ্জিনটা আপনারা প্রথমে দেখেছিলেন যে একেবারে কালার টালার উঠে খুব খারাপ ছিল, তো এখন কিন্তু সুন্দর হয়েছে। এবং উপরের যে কালারটা একেবারে হেডের সেই জায়গার কালারটা আমি ভিন্ন রেখেছি, এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন, যেন প্লাস্টিক কালারটা থাকে এবং দেখতে সুন্দর লাগে। তারপর যে সারি গার্ড এবং ব্যাক চেসিস এগুলি রং করা, যদিও এই ভিডিওতে আমি দেখাইনি, কারণ হলো এটা রঙের ভিডিও এমনি লম্বা হয়ে যাচ্ছে। এই ছিল আজকের মতো ভিডিও। আসসালামু আলাইকুম।